প্রতিটা মেয়েই স্বপ্ন দেখে সে একদিন রাঙা বউ হবে, লাল টুকটুকে শাড়ি পরে ঘোমটা দিয়ে বসে থাকবে। চারপাশ রঙিন আলোতে আলোকিত হবে, সানাই বাজবে, বর আসবে। বড় হবার পর থেকে প্রতিটা মেয়েই মনের মধ্যে এই স্বপ্নটা লালন করে থাকে। মেয়েরা প্রতিদিনই সাজতে পারে, তবে বউ হবার সাজ তারা কখনো ভুলে যায় না। শুধুমাত্র বউ সাজার সময়ই তারা নিজের সর্বোচ্চটা দিয়ে নিজেকে রাঙাতে চায়, যেন কোথাও কোনো কমতি না থাকে। ছোটবেলা থেকে মেয়েরা পুতুল খেলতে খেলতে একদিন অন্য কারো বউ হয়ে যায়। নিজেকে আয়নায় নিখুঁতভাবে দেখতে দেখতে একদিন অন্য কারোর আয়নায় চলে যায়। কপালে টিপ পড়তে পড়তে একদিন অন্য কারো টিপ হয়ে যায়। চোখে কাজলের দাগ যেতে না যেতেই অন্য কারো কাজল হয়ে যায়। বাবার ঘরে ছোট থেকে বড় হওয়া মেয়েটাও একটা সময় বাবার বাড়িতেই মেহমান হয়ে আসে। অপরদিকে বিয়ের পর স্বামীর বাড়ি হয়ে যায় মেয়েদের নিজের বাড়ি, অথচ ওই বাড়িতে তার সাথে কোনো রক্তের সম্পর্ক ছিল না। বিয়ে নামক বন্ধনের জন্য মেয়েরা নতুন করে নিজেকে চিনতে পারে। মানিয়ে নিতে পারার ক্ষমতা মেয়েদের অসীম। বাবার ঘরের অলস রাজকন্যা মেয়েটাও স্বামীর ঘরে এসে ব্যস্ত হয়ে পড়ে সংসারের মায়ায়। এখন হাসি মুখে সবার মন জয় করে নেয় নিদারুণ মমতায়। শুধুমাত্র মেয়ে থেকে বউ হবার পরপরই মেয়েরা নতুন করে জন্ম নেয়। মেয়েদের জীবনটা কি অদ্ভুত! তারা পৃথিবীতে দুইটা মুকুট নিয়ে আসে। তারা দুই দিক দিয়েই ভাগ্যবতী। বিয়ের আগে বাবার ভালোবাসা পায়, বিয়ের পরে স্বামীর। মেয়েদের পৃথিবী দুইটা, একটা তার বাবার, আরেকটা তার স্বামীর। তবে কোনোটাই যে তার নিজের পৃথিবী নয়। আবেগী মেয়েটাও বিয়ের পর বাস্তবতা বুঝতে শিখে যায়। বাবার ঘরে মেয়েদের আকাশ কুসুম স্বপ্নগুলো স্বামীর ঘরে হয়ে যায় সংসার। সংসারের মায়ায় পড়ে মেয়েদের জীবন বদলে যেতে থাকে। অন্যদের ভালো রাখতে গিয়ে নিজেকে আর আয়নায় দেখার সুযোগ হয় না। বিয়ে শব্দটা বাহ্যিক দিক থেকে আনন্দের হলেও ভেতরের দিক থেকে বিয়ে শব্দটা কখনো আনন্দের হয় না। বিয়ে মানে সামাজিকতা, বিয়ে মানে একটা বন্ধন, বিয়ে মানে একজনকে হাসানো আর বহুজনকে কাঁদানো।